আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি ডাক্তার জুবাইদা। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে জ্বর, সর্দি বা কাশি এগুলো মেডিসিন ছাড়া রিকভারি করা যায়। সাধারণত জ্বর হলে আমরা কি করি? প্যারাসিটামল খাই, অ্যান্টিহিস্টামিন খাই সর্দি হলে। অনেক ক্ষেত্রে ব্যাপারগুলো যদি সিভিয়ার হয়ে যায় সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকও নিয়ে থাকি। তাই আজকের আলোচনা আমি করব কিভাবে এই মেডিসিনগুলো ছাড়া আমরা আমাদের বডির ইমিউনিটি দ্বারা বডি প্রসেসিং দ্বারা আমরা নিজেরাই সুস্থ হয়ে যেতে পারি, তাও অতি অল্প সময়ের মধ্যে। যাই হোক, আমরা আমাদের মূল টপিকসে চলে যাই। সাধারণত জ্বর হলে আমাদের বডিতে কি হয়? সাধারণত জ্বর হলে আমাদের বডিতে সর্বপ্রথম মুখের রুচিটা চলে যায়। আমাদের কিছুই খেতে ইচ্ছে করে না, কিছুই খেতে ভাল লাগে না। এক্ষেত্রে বডি নিজেই ন্যাচারালি সাজছে ডিটক্সিফিকেশন করছে কোনো খাওয়া না নিয়ে। সেক্ষেত্রে আমি বলবো আপনি তখনই খাওয়াটা বন্ধ করে দিন। অ্যাটলিস্ট 2 দিনের জন্য খাওয়াটা বন্ধ করে দিন। আপনার বেশি খিদে লাগলে আপনি চাইলে ডাবের পানি খেতে পারেন, অথবা কচি লাউয়ের জুসটা করে এটা ছেঁকে খেতে পারেন। যারা আপনি পানি তো আনলিমিট খেতেই পারেন। এক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি কেন আপনি খাওয়াটা বন্ধ করবেন। সাধারণত আমরা কি খাই? ভাত, মাছ, রুটি, পোলাও ইত্যাদি এগুলা খেয়ে থাকি। এগুলা ডাইজেস্ট করার জন্য আমাদের বডি চার্জিং ব্যাপারটা প্রায় 60 থেকে 70% শেষ হয়ে যায়। বাকি আমাদের যে হিলিং প্রসেসটা বা রোগ বালায় ভালো হওয়ার যে পদ্ধতিটা, এক্ষেত্রে অনেক লেট হয়ে যায়। আমরা যদি খাওয়া বন্ধের মাধ্যমে আমাদের বডিটাকে রেস্ট দিয়ে থাকি, তাহলে পুরো চার্জটাই কিন্তু বডি হিলিংয়ের পিছনে কাজ করে। অতি দ্রুত আমরা সুস্থ হয়ে যাই। আপনি খাওয়া বন্ধ করে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বডির টেম্পারেচার কত দ্রুত কমে যাচ্ছে, আপনার সর্দিটা কত দ্রুত ভালো হয়ে যাচ্ছে, আপনার ওজন কমে যাবে, আপনি নতুন করে শরীরটা ডিটক্স হয়ে সতেজ প্রফুল্ল হয়ে যাবেন, আপনি নিজেই দেখতে পারবেন। তৃতীয় দিন থেকে আপনি ইউজুয়াল খাওয়া না নিয়ে আস্তে আস্তে ফলের জুসটা খান। চতুর্থ দিন থেকে ইউজুয়াল ফ্রুট নিতে থাকেন। এই ক্ষেত্রে আপনার খাওয়া বন্ধের পাশাপাশি কিছু সিম্পল কাজ করতে হবে। যেমন আপনাকে দৈনিক অ্যাপেল সিডার ভিনেগারের সাথে একটা লেবুর রস গোলায় খেতে হবে। দেন আপনাকে 30 মিনিট বডি ওয়ার্কআউট করতে হবে, হোক সেটা এক্সারসাইজ, হোক সেটা আপনার ওয়াকিং, হোক সেটা আপনার ইয়োগা, এনিথিং আপনার যেটাই ভালো লাগে আপনি সেটাই করতে পারেন। প্লাস আপনাকে 30 মিনিট সানলাইটে যেতে হবে। দেন আপনাকে সিম্পল একটা সাপ্লিমেন্টারি নিতে হবে, সেটা হচ্ছে ভাইটামিন জিঙ্ক। ভাইটামিন জিঙ্কটা আপনাকে 50 mg করে ডেইলি একবার করে নিতে হবে। তাহলে পুরো টপিক্সটাই আমরা দেখি একটু। আমাদের জ্বর সর্দি ভালো করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম খাওয়াটা বন্ধ করতে হবে। খাওয়া বন্ধের পাশাপাশি আমাদেরকে অ্যাপেল সিডার ভিনেগার, লেবুর রস খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, প্লাস সানলাইটে যেতে হবে। দেন আমাদেরকে একটা সাপ্লিমেন্টারি নিতে হবে। এভাবে যদি আমরা 2-1 বার আমাদের জ্বর সর্দিগুলো রিকভারি করতে পারি, তাহলে আপনি নিজেই দেখবেন আপনার ইমিউনিটি কত বেশি গ্রো করতেছে। সহজে আপনি আর জ্বর সর্দি আক্রান্ত হবেন না। যদি হয়েও থাকেন, সাধারণত জ্বর সর্দি আক্রমণ হলে আমাদের যে মাথা ব্যথা বা বডি ম্যালাইজ সেটা অনেক কম হবে, আপনার সাফারিংয়ের পরিমাণ অনেক কম হবে। একটা সময় আপনি অনেক দেরিতে এগুলোতে আক্রান্ত হবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আগামীতে কোনো ভালো টপিকস নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব, আলোচনা করব। ততদিন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।